গাইস, ওয়েলকাম টু আরসি জিনিয়াসে। তো আজকের ভিডিওতে আমরা বানাবো মিনি পেন্সিল সোল্ডিং আয়রন। সো এটা মাত্র 10 ওয়াট সোল্ডিং আয়রন, আর এটা ইজি টু মেক গাইস, খুবই সিম্পলভাবে এটা মেক করা যাবে। আর এটা গাইস 3 ভোল্ট বা যে কোনো 5 ভোল্টের পাওয়ার অ্যাডাপ্টার দেওয়া এই সোল্ডিং আয়রনটা কন্ট্রোল করা যাবে। তো আজকে ভিডিওতে চলেন জলদি জলদি সোল্ডিং আয়রনটা মেক করি। আর এটা বানানোর জন্য আমাদের কি কি ইলেকট্রনিক লাগবে। তো প্রথমে আমাদের লাগবে একটা সোল্ডিং আয়রন, নষ্ট একটা। সো গাইস, এটা দেখতে পাচ্ছেন, এটা নষ্ট একটা সোল্ডিং আয়রনের যে হিটের কনভার্টারটা থাকে ওইটা। সো এটা ব্যবহার করব। আর এর সাথে গাইস আমাদের লাগবে একটা নষ্ট একটা পেন। সো এই যে পেনটা দেখতে পাচ্ছেন, তো এটা আমরা ব্যবহার করব গাইস। আর এছাড়া গাইস আমাদের একটা লাগবে, যেটাতে আমরা সোল্ডিং আয়রনে হিটের কাজে ব্যবহার করব বা সোল্ডারিং করব। এজন্য আমরা একটা বাইসাইকেলের একটা রড ব্যবহার করতেছি, সাইকেলের স্ক্রুপও বলা হয়। তো এই 3টা জিনিস আমরা ব্যবহার করতেছি। তো এই জিনিসগুলো ব্যবহার করব। তো চলেন সরাসরি শুরু করি। তো আগে গাইস কি করব, আমরা যে এই যে ইগুলা আছে গাইস, এই রডগুলা দিয়ে আমরা ব্যবহার করব। ওকে ওকে গাইস, আর এই কিগুলা গাইস আমি এগুলা খুলে নিব। ওকে গাইস, আমার মনে হয় আমার একটাই হয়ে যাবে, ঠিক আছে, তো আরেকটা লাগবে না। ওকে গাইস, সো যে স্ক্রুপটা দেখা যাইতেছে, তো আমরা এগুলা একটু পরে কাজ করি, আগে এটার কাজটা করি গাইস। সো আমরা এটার 1 ইঞ্চি ব্যবহার করব। সো গাইস, আমাদের বিটটা সম্পূর্ণ রেডি। সো এটা চাইলে আপনারা হেক্সু ব্লেডটা দিয়েও কাটতে পারেন, বাট আমার অনেক টাইম লেগে যেত, তার জন্য আমি এটা ব্যবহার করলাম। সো যেটা দেখতে পাচ্ছেন গাইস। সো এখন আমরা যে এইগুলো আছে, টিউবগুলো আছে, তো টিউবটা দিয়ে এটা আমরা অ্যাড করব। ওকে গাইস, সো আমাদের এটা রেডি গাইস, যেটা দেখতে পাচ্ছেন গাইস। সো আমরা এটার অর্ধেক অংশে আমরা টিউবটা দিয়ে অ্যাড করছি। সো আমাদের এখন মেন কাজ গাইস, যে তারের মতো একটা বের করলাম, তো এটা আমরা এখানে অ্যাড করব। ওকে, সো একটু কেয়ারফুলভাবে অ্যাড করবেন। অলরাইট, সো গাইস, এটা আমরা মেন সোল্ডারিং আয়রনের যে তারের মতো, তো এটা আমরা অ্যাড করে দিয়েছি, যেটা দেখতে পাচ্ছেন। সো এটা খুবই কঠিন, একটু কেয়ারফুলভাবে করতে হবে। সো ফাইনালি গাইস, এটা করা কমপ্লিট। তো আমরা এখন এটায় তার লাগাবো গাইস। তো এই জন্য গ্যাস আমি মোটা এই তারগুলো ব্যবহার করতেছি, যাতে এটা পাওয়ার দেওয়ার সময় তারে হিট বেশি না হয়, এই জন্য ভালো একটা তার ব্যবহার করতেছি। আর আমরা এই যে পেনটা ব্যবহার করব, সো পেনটার অনুযায়ী তারটা ব্যবহার করতেছি। তো আরেকটা যে গাইস, এখানে একটা মাথা দেখা যাইতেছে, তো এখানে একটা অ্যাড করব।
সো এইভাবে অ্যাড করতে হবে গাইস, যেটা দেখা যাইতেছে, ঠিক আছে। তো এরপরে গাইস আমরা একটা ইউএসবি কেবল ব্যবহার করব, যেটা আমাদের পাওয়ার অ্যাডাপ্টার থেকে এটার পাওয়ার দিবে। তো আমরা এই কেবলটা ব্যবহার করব। সো এখানে গাইস একটা দুর্ঘটনা হয়ে গেছে। পেনটা গাইস ওয়্যারটা এখান থেকে দেওয়ার সময় এখানে ফেটে গেছে পেনটা। তো আমরা অন্য একটা পেন ব্যবহার করব। সো আমি গাইস এই পেনটা ব্যবহার করতেছি। ওকে, তো এটা আগেরটা আছে অনেক উন্নত, ইনশাল্লাহ এটাই প্রবলেম হবে না। ওকে, সো গাইস আমাদের সোল্ডিং আয়রনটা সম্পূর্ণ রেডি। তো আমরা এই সোল্ডিং আয়রনটা এখন একটু টেস্ট করব কিরকম কাজ করে। তো একটু টেস্ট করি। এখানে গাইস আমি একটা পাওয়ার অ্যাডাপ্টার ব্যবহার করতেছি। এটা স্মার্টফোন চার্জ দেওয়ার ক্ষেত্রে ব্যবহার হয়, এই চার্জারটা। তো আমরা এটা এখানে ব্যবহার করব গাইস, ঠিক আছে। তো কেবলটাকে কানেক্ট দিই। ওকে, সো এটা রেডি। তো একটু দেখা যাক। হে গাইস, আজকে ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ প্লিজ একটা লাইক করেন, কমেন্টে জানান এক্সপেরিমেন্টটা কিরকম লাগলো, আর প্রজেক্টটা নিয়ে কোনো কোশ্চেন থাকলে আমাকে কমেন্টে জানান। ইনশাল্লাহ দেখা হবে আর একটা ড্রোন নিয়ে একটা ভিডিও বানাইতেছি, একটু ড্রোনের ভিডিওতে আবার দেখা হবে। তো অবশ্যই যারা নতুন দেখতেছেন প্লিজ প্লিজ অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এর সাথে বেল আইকনটাও প্রেস করবেন, যাতে আমাদের চ্যানেলের সব ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছায়। সো আপনাদের সাথে দেখা হবে আর একটা ড্রোন রিলেটেড ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, বাই বাই গাইস, আল্লাহ হাফেজ।